আসসালামু আলাইকুম। আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু শীতকাল চলে আসছে। তো এই শীতকালে দেখা যায় যে বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে থাকে বা ঠান্ডা বেশি বেশি লাগে। যদিও আমি দেখেছি আমাদের দেশে শীতকালে মারা অনেক বেশি যত্নশীল থাকে শিশুর প্রতি। তো এই যত্নশীল থাকার কারণে কিন্তু অনেকেরই অনেক কম লাগে, কিন্তু তারপরেও এই ওয়েদার চেঞ্জের কারণে কিন্তু ঠান্ডা কাশি বাচ্চাদের হয়ে থাকে বা জ্বর লেগে থাকে। তো যেসব বাচ্চারা ওষুধ খেতে চায় না বা আমিও প্রেফার করি যে ওষুধ যাতে কম লাগে, সেরকম কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি বাচ্চার ঠান্ডা কাশি প্রথমেই মানে লেগে যাওয়ার পর আপনারা এগুলো অনুসরণ করুন, তাহলে কিন্তু দেখা যাবে যে অনেক সময় ওষুধ লাগবেই না। তো আমি আমার ছোট্ট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব এরকম কিছু। এগুলো কিন্তু ন্যাচারাল, ঘরে বসে বানিয়ে খাওয়াতে পারবেন। যেমন হচ্ছে টিপস নাম্বার 1, সেটা আপনার বাচ্চাকে যদি গরম পানির মাঝে 1 চামচ মধু এবং লেবুর রস মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে যে ঠান্ডা কাশি কমে যাবে বা বুকের কফটা কমে যাবে। 2 নাম্বার পদ্ধতি, যেটা আমি করি, 1 চামচ আদার রস, 1 চামচ মধুর রস, এটা হচ্ছে গরম করবেন আগে, গরম করে নামানোর পর 1 ফালটা লেবু চিপে দিয়ে তারপর খাওয়াবেন। এটা কিন্তু বড়রাও খেতে পারেন। তো এটা দিনে 3 বার করে খেলে দেখবেন যে ঠান্ডা কাশি কমে গিয়েছে। পদ্ধতি নাম্বার 3, সেটা হচ্ছে আপনার বাচ্চাকে টমেটো এবং রসুন দিয়ে স্যুপ তৈরি করে খাওয়াতে পারেন। এটি কফ গলিয়ে বাচ্চাকে আরাম দিবে। এটি খুব একটা উপকারী একটা পদ্ধতি। তো আপনি কিন্তু এইভাবে বাচ্চাকে খাওয়াতেই পারেন। পদ্ধতি নাম্বার 3, সেটা হচ্ছে আধা চা চামচ দারচিনি গুঁড়ার সাথে 2 চামচ মধু এবং অল্প আদার রস মিশিয়ে খাওয়াতে পারেন। এটিও কিন্তু বুকে জমে থাকা কফ বের করে নিয়ে আসবে। দেখা যাবে বাচ্চার অনেক বেশি আরাম হবে। এরপরের পদ্ধতি হচ্ছে, যদি বাবুর গলা বসা থাকে বা মানে গলা ব্যথা থাকে, গলা বসা থাকে, মানে একটু কান্না করলে যদি আওয়াজটা একটু ফ্যাসফ্যাসে হয়, তাহলে কি করবেন? তবে আদার রসের সাথে মধু মিশাবেন এবং মেথির গুঁড়া মিশিয়ে খাওয়ালে দেখা যাবে বাচ্চার গলা ব্যথাটা কমে যাবে। আর যেসব বাচ্চা একটু বড়, তাদের কিন্তু গরম পানি দিয়ে লবণ দিয়ে গার্গেল করাবেন, তাহলেও কিন্তু দেখা যাবে গলা ব্যথাটা কমে যাবে। আরেকটা পদ্ধতির কথা বলবো, সেটা হচ্ছে গরম পানিতে তুলসী পাতার কথা কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু ন্যাচারাল। তো তুলসী পাতা ও আদা দিয়ে ভালো করে ফুটিয়ে বাবুকে খাওয়ালে উপকার পাওয়া যায়। কারণ এটি কি করে, এর মিশ্রণটা খুসখুসে কাশি দূর করে এবং বুকে কফ জমতে দেবে না। তো এই ধরনের এগুলো যদি আমরা বড়রা খাই, তাহলে বড়দেরও উপকার হবে, আর ছোটরা কিন্তু এগুলো খেলে অনেক ভালো উপকার হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে 7 মাসের নিচের বাচ্চাদেরকে কিন্তু এগুলো খাওয়ানো যাবে না। অবশ্যই 7 মাসের বেশি হয়েছে তাদের খাওয়াতে পারবেন। আর যেটা বললাম, 2 বছরের বেশি যদি হয় বা যেসব বাচ্চার 4-5 বছর বয়স হয়ে গেছে গার্গেল করতে পারে, তাদেরকে অবশ্যই লবণ গরম পানি দিয়ে গার্গেল করাবেন। আর একটু পরপর রং চা খাওয়াতে পারেন, রং চা খাওয়ালেও ভালো, আদা দিয়ে, চাল দিয়ে। আর আরেকটা জিনিস যেটা হয়, ঠান্ডা লাগলে যদি ভিক্স ব্যবহার করেন, তো আমি যেটা করতাম আমার মেয়েকে ভিক্সটা ব্যবহার করতাম বুকে, পিঠে, আর হচ্ছে পিঠে আর কি, ঘাড়ের ওদিকে আর পায়ের নিচে। ভিক্সটা কিন্তু অনেক উপকারী। তো এটা লাগালে ঠান্ডার অনেক বেশি উপকার পাওয়া যায়। ভিক্স যদি আপনারা অরিজিনালটা পান তাহলে ব্যবহার করবেন। ইন্ডিয়ানও একটা পাওয়া যায়, ওটাও ভালো। থাইল্যান্ডেরটা তো বেশ ভালো। তো আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর একটা ব্যাপার যেটা বলবো, ঠান্ডা লাগলে বাচ্চাদেরকে আপনারা গোসলের ব্যাপারটা যেটা, সেটা বলেছি এর আগের দিন, যে এই শীতের মাঝে আপনারা চাইলে কিন্তু 2 থেকে 3 দিন পর বাচ্চাকে গোসল করাতে পারেন। কিন্তু অবশ্যই যেটা করবেন, যখন গোসল করাবেন সেটা হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন, যাতে বেশি ঠান্ডা পানি না থাকে, বাচ্চাদের ঠান্ডা লেগে না যায়। আর বাচ্চাকে গোসল করানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে বাইরের ঠান্ডা হাওয়া না আসে, শরীরে যাতে না লাগে, সেটা খেয়াল রাখবেন। আগের থেকেই সব কিছু রেডি করে রাখবেন। আর যখন 2-3 দিন গোসল না করাবেন, তখন কিন্তু বাচ্চাকে ওই অবস্থায় রাখা যাবে না। বাচ্চার হাত পা পরিষ্কার করে দিতে হবে, এমনকি শরীরটা মুছিয়ে দিতে হবে। আর যদি বাচ্চার গায়ে ধুলাবালি লাগে, তাহলে কিন্তু বাচ্চাকে অবশ্যই গোসল করিয়ে দিতে হবে। আর মারা দেখা যায় যে বড়দেরও এই সময়, মাদেরও ঠান্ডা লেগে থাকে। অনেক ছোট বাচ্চার ক্ষেত্রে দেখা যায় কি, অনেকে বলে যে মার থেকে বাচ্চা ঠান্ডা লাগছে। আসলে ব্যাপারটা ওরকম না যে মার বুকের দুধ খেলেই বাচ্চা ঠান্ডা লেগে যাবে বা জ্বর আসবে, এরকম কিন্তু না।
কিন্তু দেখা যায় কি যে বাচ্চাদের তো ইমিউনিটি কম থাকে, বাড়িতে কারো ঠান্ডা জল লাগলেই কিন্তু দেখা যায় বাচ্চারও ঠান্ডা জল চলে আসে। তো যখন বাচ্চার মা ঠান্ডা জল লাগবে, বাচ্চার মার তো একদমই কাছাকাছি থাকে বাচ্চা, তো দেখা যায় বাচ্চার মার থেকে বাচ্চার লেগেই যায়। কাজেই বাচ্চার মাকেও সাবধানে থাকতে হবে। আপনারা নিয়মিত যেটা গরম পানি দিয়ে, যাদের ঠান্ডা ঠান্ডা ভাব হলে গরম পানিতে গার্গেল করবেন, আদা মধুর রস খাবেন, আর যে বাকি পদ্ধতিগুলো বললাম এগুলো অনুসরণ করতে পারেন। গরম গরম স্যুপ খেতে পারেন, এগুলো খুব ভালো কাজে দেবে। যাই হোক, আশা করি এই শীতের মাঝে আরেকটা ব্যাপার, যেটা বাচ্চাকে অবশ্যই রাখবেন, কি বলে, ভালো করে লোশন এবং ময়শ্চারাইজিং যেগুলো, এগুলো ব্যবহার করবেন, যাতে বাচ্চার শরীর শুষ্ক মানে ড্রাই হয়ে না যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।